সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। খবরাখবর চ্যানেলের আজকের প্রতিবেদনটি দেশ ও দেশের বাইরে থেকে যারা দেখছেন, আমি মাসুদ আপনাদেরকে জানাচ্ছি শুভেচ্ছা, প্রীতীয় ভালোবাসা। আজ 22শে আগস্ট, রোজ রবিবার। আমরা খবরাখবর চ্যানেল নিয়ে বর্তমানে অবস্থান করতেছি জাকির ডেইরি ফার্ম। আর এই জাকির ডেইরি ফার্মের অবস্থান পাবনা জেলার ঈশ্বরদী উপজেলার অরণখোলা হাটের পাশে। এই ফার্ম থেকে মূলত বকনা বাচ্চা, ষাঁড় বাচ্চা দুইটাই বিক্রি করা হয়। বর্তমানে প্রচুর পরিমাণে ষাঁড় বাচ্চা পাওয়া যাচ্ছে, শাহিওয়াল ষাঁড় এবং শাহিওয়াল বকনাও পাওয়া যাচ্ছে, যা আমরা আপনাদেরকে দেখাবো এবং এগুলোর দাম, জাত, বয়স সম্পর্কে বিস্তারিত জানানোর চেষ্টা করব। এখান থেকে আপনারা দেখে শুনে যাচাই বাছাই করে ষাঁড় বাচ্চা সংগ্রহ করতে পারবেন। গত পর্বে আপনাদেরকে এই ফার্মের বকনা বাচ্চাগুলো দেখিয়েছি, গাব বকনা, রেডি বকনা সবই দেখিয়েছি। তো আজকে আমরা আপনাদেরকে দেখাবো লাল গরুগুলো, শাহিওয়াল, ব্রাহ্মা ক্রস, লগে বকনা বাচ্চা, ষাঁড় বাচ্চা দুইটাই আছে। তো চলুন প্রথমে আমরা জাকির ভাইয়ের সাথে কথা বলে আরও বিস্তারিত জানার চেষ্টা করি। আসসালামু আলাইকুম ভাই। ওয়ালাইকুম সালাম দাদা, ভালো আছেন? হ্যাঁ, আমি ভালো, আপনি ভালো আছেন? জি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো গত পর্বে তো আমরা বেশ কিছু গরু দর্শকদেরকে দেখিয়েছিলাম, বকনা বাচ্চাগুলো, মানে হলস্টাইন ফ্রিজিয়ান জাতেরগুলো। তো আজকে আমরা দেখাবো লাল গরুগুলো, শাহিওয়াল ক্রস, গির, ব্রাহ্মা ক্রস আছে এগুলো। তো এগুলো কিরকম পরিমাণে রয়েছে বর্তমানে? শুনেন, এত গরু তো আর দেখান যায় না, বুঝেছেন? যাই হোক, তাও লাল সার বকনা মিলে আমাকে গোটা 50-এর মতন আছে। এই কিন্তু গরু তো সবসময় আমার কাছে থাকে। ওই পুরান খামার ছিল, এইটা পরে আর একটাই করেছি। এই আপনার মেলা বাচ্চাই আছে, যদি কারো ভালো লাগে কোন দর্শক আমার কাছ থেকে নেবে, ভালো লাগবে না কারণ এর দরকার নাই। ভালো লাগলে নেবেন, না লাগলে না নেবে। হ্যাঁ এটাই, কিন্তু মেলা বাচ্চা আছে, আপনি দর্শককে দেখান কি আছে কিনা। সার বকনা বাছুর, হ্যাঁ ফ্রিজিয়াম সার বাছুর সব কিছুই রাখি, যার যে ভালো লাগে। দর্শক নিজে পুষে 10 টাকা লাভ হবে, সেটাই আমি চেষ্টা করতেছি। আচ্ছা আচ্ছা, ভালো লাগলো শুনে। তো যে গরুগুলো আছে, তো চলুন ওগুলো আমরা দর্শকদেরকে দেখাই। আচ্ছা ঠিক আছে, আসেন দেখাচ্ছি। তুমি একটা ষাঁড় দেখতে পাচ্ছি ভাই আমরা। যা বাচ্চা এটা ট্যাগ নাম্বার দেওয়া আছে ভাই, সার বাচ্চা ট্যাগ নাম্বার 99 না 66 নাম্বার ট্যাগ। হ্যাঁ, এটা শাহিওয়ালের সাথে বাহামার মিক্স আছে কিন্তু বাচ্চাটা। শাহিওয়ালের সাথে, জি দর্শক শাহিওয়ালের সাথে মিক্সড আছে এটা। দর্শক বাচ্চাটা দেখতে পাচ্ছেন আপনারা। বয়সটা কেমন এটার? বয়স ধরেন 10 মাস হইতে পারে বা 12 মাস হইতে পারে, আমার কিনা জিনিস ভাই। 10 মাস বা 12 মাস হতে পারে। জি। এটার দামটা কেমন রাখছেন? এটার দাম আলোচনার সম্পর্কে বাচ্চারা আমি দাম আমার সাথে দরদাম করে নেবে। আলোচনা সাপেক্ষে দরদাম করে নিতে পারবে। জি দর্শক, আলোচনা সাপেক্ষে আপনারা দরদাম করে নিতে পারবেন। পরবর্তী বাচ্চাটা দেখতে পাচ্ছি আমরা। কিটা শাহিওয়ালের সাথে বাহামার মিক্স আছে, 106 নাম্বার ট্যাগ। জি 106 নাম্বার ট্যাগ নাম্বার। আলোচনার সম্পর্কে আমার কাছে দরদাম করে নেবে। বয়সটা কেমন? বয়স ধরেন 10 মাসের বাচ্চা। 10 মাসের বাচ্চা, আলোচনা সাপেক্ষে দরদাম করে নিতে পারবে। জি দর্শক দেখতে পাচ্ছেন। তো পরবর্তী বাচ্চাটা দেখতে পাচ্ছি আমরা। জি। এটার বয়সটা কেমন? কেটা 12 মাসের বাচ্চা। এটা কি জাতের? কেটা শাহিওয়াল বাচ্চা। দেখেন আপনি 5 মণ 5.5 মণ এখনই বডি আছে। এটার দামটা কেমন রাখছে? দাম চাই 85,000। 85,000 টাকা। জি। আলোচনা সাপেক্ষে দরদাম করে নিতে পারবে। নিতে পারবে। পরবর্তী গরুটা দেখতে পাচ্ছি আমরা। কেটার দাম চাইছেন 85,000, শাহিওয়াল বাচ্চা। এটার দাম চাচ্ছেন 85,000 টাকা, শাহিয়াল বাচ্চা। বয়সটা কেমন এটার? 12 মাস বয়স। 12 মাস বয়স। বাচ্চার কোয়ালিটিটা একটু ভিন্নতা রয়েছে এটার ভিতরে, মানে একটু দৈহিক গঠনটা অন্যরকম। জি। এটার দামও রাখছেন 85,000 টাকা। 85,000 টাকা। পরবর্তী বাচ্চাটা দেখতে পাচ্ছি আমরা। এটার দাম রাখছি 95,000 টাকা। 95,000 টাকা। জি। এটা এটা 48 নাম্বার ট্যাগ। জি 48 নাম্বার ট্যাগ। এটার দামটা রাখছেন 85,000। 85,000 টাকা। জি। দরদাম করে নিতে পারবে। জি। আর এটা হলো 100, এটা 190 নাম্বার ট্যাগ। 190 নাম্বার ট্যাগ নাম্বার। শাহিয়াল ষাঁড়। জি। এটার বয়সটা কেমন? এটা 12 মাস বয়স। এটার বয়স 12 মাস। জি। এটার দামটা কেমন? 95,000। 95,000 টাকা। জি। আলোচনা সাপেক্ষে নিতে পারবে। জি। এটা 186 নাম্বার ট্যাগ নাম্বার। 186 নাম্বার ট্যাগ। বাচ্চাটা দর্শক এই বাচ্চাটার সাথে অনুভব করা যায় শাহিওয়ালের সাথে বাহামার কিছু মিক্স আছে। কিছুটা থাকলেও থাকতে পারে। দেখেন চামড়াটা দৈহিক বৈশিষ্ট্য দেখে মনে হচ্ছে আপনার কাছে। জি। তো এটার বয়সটা কেমন? এটা 12 মাস বয়স। দামটা চাচ্ছেন কত? এটা 95,000। 95,000 টাকা। আলোচনা সাপেক্ষে নিতে পারবে। জি নিতে পারবেন ইনশাআল্লাহ। পরবর্তী বাচ্চাটা একটু ভিন্ন। এটা শাহিওয়ালের সাথে বাহামার মিক্স আছে। বাচ্চা দেখেন ঢোল কত, আর বাচ্চার দিক তাকান, নাভি কম্বল টম্বল সব। হ্যাঁ। এটার দাম রাখছি 1,30,000।
1,30,000 টাকা। 30,000, 12 মাস বয়স। দরদাম করে নিতে পারবে? হালকা দরদাম করে সামান্য সুযোগ আছে। সামান্য দরদাম করার অপশন আছে। তো দর্শক চলুন পরবর্তী গরুগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। আরেকটা সার দেখতে পাচ্ছি আমরা, এটা গির সার। গির সার না? গির। বয়সটা কেমন এটার? বয়স ধরে 9 মাস। 9 মাস গির সার। গির সার। এটার দামটা কেমন রাখছেন? ওটার দাম রাখছি আমি, আর এইটা জোড়ায় দাম দিচ্ছি। দুইটাই তো গির না? জি। দাম কত? গির সার 1,30,000। 65,000 টাকা পিস। 1,30,000 গির বকনা। এটাও গির বকনা? জি, রেডি বকনা। এটা রেডি বকনা এটা না? জি জি। আগের দুইটা সার ছিল, এটা বকনা। জি, এই তিনটে গরু 65 করে রেট। তিনটা নিলে একদম 65,000 টাকা। 65 করে পিস। দরদাম করতে পারবে তো না? হালকা সামান্য একটু, খুব একটা বেশি না। না। কতগুলো দাম চাই লাভ নাই। সব বাচ্চা যদি 1,10,15 দাম চাই সেটা আমার ভুল। কিন্তু আমার যেগুলো কেনার চাই 1-2 হাজার টাকা বেশি দাম দিলে 500 ছাড়িয়ে দিলাম, বেচা কিনা হয়ে গেল। আচ্ছা আচ্ছা। পরবর্তী বকনটা দেখতে পাচ্ছি। এটা শাহিওয়াল বাচ্চা। শাহিয়াল বাচ্চা। জি। এটার বয়সটা কেমন? এটার বয়স রেডি বকনা। এটাও রেডি বকনা না? এই দাও, এই গরু খের খাইতে দাও তো। এটার দামটা কেমন খের রাখছেন? দাও আগে। জি। এটার দামটা কেমন রাখছেন? এটার দাম রাখছি 62,000। 62,000 টাকা। জি। দরদাম করে নিতে পারবে দর্শক? 62,000 টাকা দাম রাখছে। এটা আপনারা আলোচনা সাপেক্ষে দরদাম করে নিতে পারবেন। দুধের উলানটা দেখতে পাচ্ছিলেন দর্শক, দেখতে পাচ্ছেন। পরবর্তী এটাও তো বকন না? জি, এটা বকনা। শাহিয়াল বকনা। শাহিওয়াল বকনা। এটার দামটা কেমন রাখছেন? এটাও 62,000। বয়সটা কেমন এটার? 12 মাস বয়স। 12 মাস বয়স। দাম রাখছেন 62,000 রেডি 62,000 বকনা। রেডি বকনা। জি। পরবর্তী গরুটা দেখতে পাচ্ছেন, এটাও 62,000 টাকা দাম। এটাও 62,000 টাকা দাম চাচ্ছেন। আলোচনা সাপেক্ষে দরদাম করে নিতে পারবে ইনশাআল্লাহ। দর্শক। এটাও 62,000 টাকা দাম চাচ্ছে, আপনারা আলোচনা সাপেক্ষে দরদাম করে নিতে পারবেন। পরবর্তী গরুটা দেখতে পাচ্ছি এটার আমরা, দাম রাখছি 55,000। 55,000 টাকা। জি। শাহিয়াল বকনা। শাহিওয়াল বকনা। দরদাম করে নিতে পারবে ইনশাআল্লাহ। বয়সটা কেমন এটার? 8-9 মাস হয়েছে। 8-9 মাস বয়স হয়েছে। 55,000 টাকা দাম চাচ্ছেন, আলোচনা সাপেক্ষে দরদাম করে নিতে পারবে। জি। পরবর্তী বাচ্চাটা দেখতে পাচ্ছি আমরা, পরবর্তী শাহিওয়াল বাচ্চাটাও। এটাও শাহিয়াল বকনা। জি। এটার বয়সটা কেমন? ওটার বয়স ধরেন 8 মাস হয়েছে। 8 মাস হয়েছে। জি। এটার দামটা কেমন রাখছে? ওটার দাম রাখছি 47,000। 47,000 টাকা। জি। আলোচনা সাপেক্ষে দরদাম করে নিতে পারবে। ইনশাআল্লাহ। আরেকটা বাচ্চা দেখতে পাচ্ছি, এটার দাম রাখছি 65,000। সার বাচ্চা শাহিয়াল সার। জি। এটার দাম রাখছেন 65,000 টাকা। 65,000 টাকা। আলোচনা খুবই ভালো সাপেক্ষে বাচ্চা, দেখেন। আলোচনা সাপেক্ষে দরদাম করে নিতে পারবে জি। দর্শক। আলোচনা সাপেক্ষে আপনারা দরদাম করে নিতে পারবেন। 65,000 টাকা দাম রাখছে। এই গরুটা তো আমরা দর্শকদেরকে দেখিয়েছি গত হ্যাঁ, পর্বে। কিরা মুন্ডি বাচ্চা। তো পরবর্তী এই সাইডে কিছু বাচ্চা দেখতে পাচ্ছি, 95 নাম্বার সার বাচ্চা। অনেক পার্সেন্ট আছে মনে হয় বাচ্চাটার না? জি জি জি। দর্শক বাচ্চাটার অনেক পার্সেন্ট আছে। এটা কি বিক্রি হবে? এটা বিক্রি হবে ইনশাআল্লাহ। এটার দামটা কেমন চাচ্ছেন? 46,000 টাকা দাম নেব। 46,000 টাকা দাম নেবেন? জি দরদাম করে নিতে পারবে জি। দর্শক? 46,000 টাকা দাম চাচ্ছে, আপনারা দরদাম করে নিতে পারবেন। এটা টেক নাম্বার দেওয়া আছে। ট্যাগ নাম্বারটা কত আছে এটার? এটা ট্যাগ নাম্বার 95 নাম্বার। 95 নাম্বার ট্যাগ। জি। 95 নাম্বার ট্যাগ। এটা দাম রাখছি 63 নাম্বার ট্যাগ। এটা আনকমন বাচ্চাটা 63 নাম্বার। 63 নাম্বার ট্যাগ। জি। বয়সটা কেমন এটার? এটার বয়স ধরেন 7 মাস হইতে পারে। এটার দামটা কেমন রাখছে? এটা রাখছি 32,000। সার বাচ্চা। 32,000 টাকা। জি। পরবর্তী বাচ্চাটা দেখতে পাচ্ছি, এটার দাম? 65 নাম্বার ট্যাগ। এটা হইলে ফ্রিজিয়াম বকনা বাচ্চা। এটা ফ্রিজিয়ান বকনা। এটার দামটা কেমন রাখছেন? এটা রাখছি 42,000। 42,000 টাকা। জি। আলোচনা সাপেক্ষে নিতে পারবে ইনশাআল্লাহ। তো আরেকটা বাচ্চা দেখতে পাচ্ছি, সার বাচ্চা। শাহিওয়াল সার। জি 50 নাম্বার ট্যাগ। জি। এটার বয়সটা কেমন? এটার বয়স ধরেন 8 মাস হয়েছে। 8 মাস হয়েছে। জি। এটার দামটা কেমন এটা রাখছেন? 46,000 টাকা দাম। 46,000 টাকা। জি, আলোচনা বাচ্চা। সাপেক্ষে নিতে পারবে? হ্যাঁ, একই দাম। একই দাম। পরবর্তী বাচ্চাটা দেখতে পাচ্ছি এটা আমরা। শাহিওয়াল বাচ্চা। টেক নাম্বার আছে যদি দেখি। না, টেক নাম্বার নাই। এটা ট্যাগ নাম্বার নাই। বয়সটা কেমন এটার? এটা 8 মাসের বাচ্চা। এটার দামটা কেমন রাখছেন? এটা 46,000 টাকা দাম। 46,000 টাকা দাম। আলোচনা সাপেক্ষে নিতে পারবে ইনশাআল্লাহ। পরবর্তী বাচ্চাটা দেখতে পাচ্ছি, পরবর্তী বাচ্চাটা এটাও সার বাচ্চা। সার বাচ্চা। জি। বয়সটা কেমন এটার? 8 মাস বয়স। এটার দামটা কেমন রাখছেন? এটা 46,000। 46,000 টাকা। জি। আলোচনা সাপেক্ষে দরদাম করে নিতে পারবে। জি। পরবর্তী বাচ্চাটা দেখতে পাচ্ছি, এটা বকনা বাচ্চা শাহিওয়াল। শাহিয়াল বকনা। জি। এটার বয়সটা কেমন? এটাও ধরেন 7 মাস আছে। 7 মাস। জি। এটার দামটা কেমন রাখছেন? এটার দাম রাখছি আমি 36,000। 36,000 টাকা। জি। আলোচনা সাপেক্ষে দরদাম করে নিতে পারবে। নিতে পারবে। পরবর্তী বাচ্চাটা দেখতে পাচ্ছি,
এটার দাম রাখছি আমি 52,000। 52,000 সার বাচ্চা সাইওয়াল, আলোচনা সাপেক্ষে নিতে পারবে ইনশাল্লাহ। পরবর্তী বাচ্চাটা দেখতে পাচ্ছি, এটা 55,000 টাকা দাম, সার বাচ্চা। 55,000 টাকা দাম, সার বাচ্চা। সার বাচ্চা আলোচনা সাপেক্ষে দরদাম করে নিতে পারবে ইনশাল্লাহ। আপনার পিছনে আরেকটা বকন দেখতে পাচ্ছি আমরা। এই বাচ্চাটা জার্সি বাচ্চা বলে, দেখুন সাইওয়ালের সাথে মিক্স আছে, জার্সির ক্রস আছে। বয়সটা কেমন এটার? বয়স 7 মাস। 7 মাস। দামটা কেমন রাখছেন এটার? দাম রাখছি এটার 45,000। 45,000 টাকা। খুব তলা টলা বাচ্চার ভালো, দেখেন আলোচনা খাওয়াটাও দেখেন। আলোচনা সাপেক্ষে দরদাম করে নিতে পারবে ইনশাল্লাহ নিতে পারবে। দর্শক, আলোচনা সাপেক্ষে দরদাম করে নিতে পারবেন। তো অনেকগুলো বাচ্চা দেখালাম আপনাদেরকে, দর্শক দেখতে পাচ্ছেন লাইন কি লাইন বাচ্চা আছে। তো যোগাযোগ করে তো বাচ্চাগুলো নিতে পারবে। আমি যে স্ক্রিনশটে যে নাম্বারটা দিচ্ছি ওইটাই আমার ইমো নাম্বার, ওইটাই আমার একটাই নাম্বার আমার কাছে। এই নাম্বারে সবসময় আপনাকে পাবে, সবসময় নাম্বার নিতে পারবে। আর আপনার কাছে তো সবসময় এই ধরনের গরুগুলো থাকে। জি, আমি দর্শককে বলি, আপনার খবর চ্যানেলের প্রতি সপ্তাহে আমি 2টা প্রতিবেদন ছাড়ি। একটা লাল গরুর ভিন্ন ছাড়ি, একটা সাদা গরুর ভিন্ন ছাড়ি। হ্যাঁ, কিন্তু কোনো দর্শক যদি কারো ভালো লাগে, কোনো বাড়ি যদি ভালো লাগে, তাহলে আমার কাছ থেকে ধরেন নিতে পারে, যোগাযোগ করে নিতে পারবে। হ্যাঁ, তো সেক্ষেত্রে আর যদি আসতে চায় আসতে পারবে। অরণখোলা হাটের সাথে খামারটি অবস্থিত। আমি একটু দেখাচ্ছি, এদিকে আসেন ভাই, আপনি ও এন্ড আসেন দাদা। আচ্ছা আচ্ছা, দর্শক আসলে হাটের সাথে খামারটি অবস্থিত। দর্শক নো স্ক্রিপ্ট করে আপনাদেরকে দেখাচ্ছি। এই সাইডেও কিছু গরু আছে, দর্শক দেখতে পাচ্ছেন আপনারা। এখানেও তো কিছু গরু আছে দেখতে পাচ্ছি। ওই বাচ্চাটা তুলে দেন। এই পাশেও কিছু বাচ্চা দেখতে পাচ্ছি, এগুলো কি বিক্রি হবে? 6টা সার বাচ্চা। এক আর্মির এক বড় অফিসারের কাছে বিক্রি করেছে। স্যার খুব ভালো মানুষ। সে আজকে প্রায় 15 দিন বয়সে আমার কাছ থেকে কোনো এই 6টা বাচ্চা নেওয়ার জন্য ঘুরতেছে। কালকে আমার 6টা বাচ্চা আছে, 6টা বাচ্চা স্যারকে আমি দিলাম। অন্য অন্য খামার স্যার বহুত দেখিছে, সে কোনো খামার থেকে নেবে না। আমাকে বলছে যে স্যার জাকির তোমারই বাচ্চা দিতে হইবে। স্যার আমি 6টা বাচ্চা দিছি, কালকে বাচ্চা 6টা চলে যাবে। কালকে চলে যাবে না? খুবই ভালো 6টা বাচ্চা দিছি। আপনি একটু দর্শককে দেখান। এই বাচ্চাগুলো আমি স্যারের 65 করে রেডি দিছি। 65 করে দিয়েছেন? জি, কিন্তু গরু তো আমার লাভ হয় নাই, বুঝেছেন। কিন্তু লাভ না হইলেও এখন সে একটা সরকারি লোক, খুবই ভালো মানুষ। স্যার কিন্তু বড় অফিসার, কিন্তু স্যার খুবই ভালো মানুষ। কিন্তু আমার সাথে এককাল ফ্রিভাবে কথা বলছে, বা আমার সাথে ফোন দিয়ে কথা বলে, হাসছে কথা বলে। হ্যাঁ, কিন্তু সে এত র্যাঙ্কের যে চাকরি, এত উপরের চাকরি, কিন্তু সে কিন্তু তার ভিতরে কোনো আমি হিংসাতে মাপ পাই না। খুবই নিজের ভাই মনে করে আমার সাথে কথা বলতে। 6টা বাচ্চা দিছি, কালকে সকালবেলা চলে দেবে। এই 6টা বাচ্চা আমি 65 করে দিয়ে দিছি। 65 করে দিয়ে দিয়েছেন? জি জি। তারপর কিন্তু এর ভিতরে এই বাচ্চারা বাহামার মিক্স আছে সাইওয়ালের সাথে, খুবই ভালো মানের বাচ্চা। আর এই যে এটাই তো অরণখোলা হাটটা না? জি, এটাই আমার অরণখোলা হাট। এই যে হাটের সাথে আমার খামার। দর্শক, এটা হলো অরণখোলা হাট, দেখতে পাচ্ছেন। আবার একটা বাচ্চা দিছি, দেখেন এটা 85,000 টাকার বাচ্চা দিছি। যাই হোক, 6টা বাচ্চা স্যারের আমি 65 করে দিয়ে দিছি। গরুতে আমার লাভ হয় না, কিন্তু যাই হোক স্যার খুশি থাকলে আমিও হয়তো খুশি, বুঝেছেন। আচ্ছা আচ্ছা, তো জাকির ভাই আজকে আমাদেরকে অনেক সময় দিলেন বা অনেকগুলো গরু দেখালেন। তো ভাই আমাদেরকে সময় দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ। তো ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম।